দেখতে পাচ্ছেন কলকাতা স্টেশনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং আমি এইবার চলে যাচ্ছি নর্থ ইন্ডিয়া ট্রিপে। ট্রেন হচ্ছে 12:10 ছাড়বে কলকাতা স্টেশন থেকে। ওই যে ট্রেন ঢুকছে। গুড মর্নিং এভরিওয়ান ফ্রম লখনউ। আমাদের ট্রেন 6 ঘন্টা লেট চলছে। এখন বাজে হচ্ছে 9:24 রাত্রির। ঢুকেছে 8 ঘন্টা সামথিং মিনিটস লেটে। আই এম ভেরি এক্সাইটেড। ফার্স্ট টাইম আমি চণ্ডীগড় আসছি। 5:10 ঢোকার কথা ছিল বিকেলে, এখন ভোর 4:30, ভোর 5টা বলতে পারি, ভোর 5টায়। 12 ঘন্টা লেট প্রায়। ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল এভরিওয়ান। কেমন আছেন আপনারা সকলে? আজকে একটা নতুন দিন, নতুন ট্রিপের শুরুয়াত হচ্ছে। দেখতে পাচ্ছেন কলকাতা স্টেশনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং আমি এইবার চলে যাচ্ছি নর্থ ইন্ডিয়া ট্রিপে। আমার এই ট্রিপে থাকতে চলেছে হচ্ছে অমৃতসর আপনারা দেখতে পারবেন, ধর্মশালা দেখতে পারবেন, ডালহৌসি দেখতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আমরা যাব হচ্ছে মানালি, রোটাং পাস এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ট্রিপটিকে এন্ড করছি সিমলা হয়ে দিল্লিতে। তো এটা একটা লং ট্রিপ হতে চলেছে। এই মুহূর্তে রয়েছি কলকাতা স্টেশনে, যেখান থেকে আমরা দুর্গিয়ানা এক্সপ্রেস ধরে যাচ্ছি হচ্ছে অমৃতসরের দিকে। ট্রেন এখনও পর্যন্ত ঢোকেনি। আমি এসছিলাম দেখতে, ওয়েব 7টা দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সো এই ওয়েব 7টাই মনে হয় আমাদের ট্রেনটাকে নিয়ে যাবে। ট্রেনটা ওই দিক থেকে মনে হয় ঢোকাবে। ট্রেন হচ্ছে 12:10 ছাড়বে কলকাতা স্টেশন থেকে এবং সমস্ত খাবার দাবার নিয়ে নেওয়া হয়েছে। আমি পুরো ফ্যামিলির সঙ্গে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ এর আগের ব্লগগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এর আগের যে আপনারা মুম্বাই ট্রিপ বলুন কিংবা সিকিম ট্রিপ বলুন, নর্থ বেঙ্গল ট্রিপ বলুন, সেটিকে এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি খুব আপ্লুত। আমার কাছে ওয়ার্ডস নেই বলা। তো চলুন ট্রেন ঢুকলে দেখাচ্ছি আপনাদেরকে। তো লেটস স্টার্ট আওয়ার ট্রিপ অ্যান্ড আই এম ভেরি এক্সাইটেড। কলকাতা এই মুহূর্তে 38 ডিগ্রি সেলসিয়াস চলছে। টুডে ইজ 21st of May অ্যান্ড ওইদিকে অমৃতসরে প্রচণ্ড গরম পাবো। তার সাথে সাথে আমরা যদি অন্য জায়গাকার কথা বলি, ধর্মশালা, ডালহৌসি, সিমলা, মানালি, সেগুলোতে একটুখানি ঠান্ডা পাবো। যেমন যেমন পাবো আপনাদেরকে দেখাতে থাকবো। এক্সপিরিয়েন্স হবে, দুর্দান্ত ব্লগ হতে চলেছে। তো স্টে টিউন, প্রতিটা এপিসোড দেখবেন, প্রতিটা এপিসোড ভালোবাসবেন। তো চলুন শুরু করা যাক ব্লগটি। লেটস স্টার্ট। তো এটা হচ্ছে সেই ওয়েব 7টা যা দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু ট্রেন এখনও পর্যন্ত ঢোকেনি আমার মনে হয়। ওই যে ট্রেন ঢুকছে, ট্রেন দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে যাচ্ছি। প্রচুর লাগেজ রয়েছে, আমাদের প্রচুর লাগেজ হয়েছে। যেহেতু আমরা পুরো ফ্যামিলিজরা যাচ্ছি। আমার দিদি যাচ্ছে, আমার জামাইবাবু যাচ্ছে, জামাইবাবুর ফ্যামিলি যাচ্ছে এবং আমার মা যাচ্ছে। তো ট্রেন ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন একদম LHB কোচ দেওয়া হয়েছে। এই ট্রেনটা মারাত্মক স্পিডে যায়। ফার্স্ট স্টপই হচ্ছে আসানসোল। 2 ঘন্টা 40 মিনিট আসানসোল ঢুকে যাবে কলকাতা থেকে। হচ্ছে প্রচণ্ড ঘেমে গেছে, প্রচণ্ড গরম। এসি এখনও চালাইনি, ইঞ্জিন কানেক্ট হচ্ছে বলে। ট্রেনের নতুন করে বালিশ, কম্বল বা বেডশিটস এগুলো দেওয়া আরম্ভ করে দিয়েছে এসি কোচেসে। সো আমাদের হচ্ছে B2 কোচ, পুরোটাই ভরা। এমন অব্দি ঘাম যাচ্ছে না যতক্ষণ না পুরো প্রপার এসিতে বসবো। ওইদিকে দেখতে পাচ্ছেন কম্বল যাচ্ছে, এখনও পর্যন্ত সব সেটিং হচ্ছে। 20 মিনিট বাকি ট্রেন ছাড়তে। ফাইনালি এসি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন কানেক্ট হয়ে গেছে। ট্রেন সিগন্যাল দিয়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিল অন টাইম। দেখতে পাচ্ছেন কলকাতা স্টেশন থেকে 12:10। ওটা হচ্ছে লালগোলা প্যাসেঞ্জার। ও ওয়াও, স্টেশন ছাড়তে না ছাড়তে স্পিড নিয়েছে। বাই বাই কলকাতা স্টেশন। এটা মোস্ট প্রবাবলি দক্ষিণেশ্বর রুট দিয়ে যাবে। তো যেটা যাবে সেটা আপনাকে দেখাবো যেভাবে যাবে। ডাইরেক্ট স্টপ হচ্ছে আসানসোল, 2 ঘন্টা 40 মিনিটে। তো চলুন ভেতরে যাই, বাইরে প্রচণ্ড গরম। ভেতরে যাই, এসির একটু বসে আপনাদেরকে দমদম স্টেশন দেখাই। এই মুহূর্তে টার্নটা নিচ্ছে, একটুখানি টার্নটা দেখিয়ে যাই আপনাদের। ওপর হচ্ছে শিয়ালদা লাইন।
শিয়ালদা আজমের না, শিয়ালদা জম্মুতে। আচ্ছা, আমাদের আগে যেটা ছাড়লো, ও আচ্ছা, এটা পানাগড়ে পার করে গাড়ি বিফোর হয়ে গেছে দুর্গিয়ানাতে। মানে আমাদের গাড়ি বিফোর চলে এসছে। মানে এই গাড়িকে আমরা বর্ধমান ইয়েতে পানাগড়ে ধরি। আর বর্ধমানই পাস হয়ে যাচ্ছে। 11:45 ছাড়ে ওটা না? বর্ধমান পেরোচ্ছি আমরা। জম্মু তাবি যেটা আগে ছাড়লো কলকাতা থেকে, সেটাকে পেছনে ফেলে। সিস্টেম দেখছি ভেস্টিবলসের মাঝখানে, যে এইরকম ধরনের গেট টেনে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। দেখুন, তো আমরা এই মুহূর্তে পৌঁছালাম ধানবাদ। ধানবাদের স্টপ তো ছিল না, বাট তাও দাঁড়িয়েছে। আগে সিগন্যাল ক্লিয়ার নি বলে, তার জন্য হয়তো। তো এরপর দাঁড়াবে হচ্ছে পারসনাথ, তারপরে দাঁড়াবে হচ্ছে গায়া। এই ট্রেনটা গায়া হয়ে যাবে, গয়ার পর মুঘলসরাই, মুঘলসরাইয়ের পর বেনারস হয়ে এই রুটটা ধরবে। সো যেমন যেমন আসবে, মাঝ রাত্রিবেলা মনে হয় লখনউ পৌঁছাবো আমরা। রাত্রি 10:30টার সময় বেনারস পৌঁছানোর সময়। এবং লখনউ স্টেশনটা তো মোস্ট প্রবাবলি আপনাকে দেখাতে পারবো না। তো ধানবাদ ঢুকেছে এই মুহূর্তে মেঘলা ওয়েদার রয়েছে ধানবাদে, অতটা গরম নেই। ম্যাক্সিমাম সব কোচেসই এসি রয়েছে, কারণ অবভিয়াস ব্যাপার, গরমকাল বলে সবাই ম্যাক্সিমাম এসি বুক করছে। ধানবাদ হাওড়া ব্ল্যাক ডায়মন্ড ঢুকছে, এটা ছাড়বে কিছুক্ষণের মধ্যে। এটা কারশেড থেকে ঢুকছে এখন। I'm messed up in the worst way. Don't feel like I could take on the world and make it better. What good could I do if it's not with you? Why does it hit me the hardest when I'm off my game? When I'm feeling strange already? Why do I miss you the most when I'm feeling afraid? Do you feel the same? তো ট্রেন ঢুকলো মুঘলসরাই স্টেশন, যেটা এই মুহূর্তে নাম হয়ে গেছে দীনদয়াল উপাধ্যায়। ট্রেন ইজ অলমোস্ট হাফ অ্যান আওয়ার লেট, বাট রাত্রিরে মেকআপ করে নেবে, ভালো রানছে ট্রেনটা। আমরা নেবেছি জল নিতে, কিছু খাবার দাবার নিতে। ইউপিতে এরপর বেনারস, তারপরে লখনউ মাঝরাত্রি আসবে। তো এরপর ডিনার করবো, ডিনার করে ঘুমোতে যাবো। তারপরে কাল সকালে উঠে দেখাবো আপনাদের যেখানে থাকবো। লখনউতে যদি ঘুম ভাঙে তাহলে লখনউতে দেখাবো আপনাদের। ছেড়ে দিল মুঘলসরাই স্টেশন, জাস্ট 5 থেকে 10 মিনিট দাঁড়িয়েছে। ইউপিতে প্রবেশ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমরা বেনারস ঢুকবো। I'm trying my hardest to find silver in clouds while pinning them down. I'm finding it's useless, 'cause you come to mind at the worst
ঘন্টা লেট চলছে। জানি না লাইনে কোনো কাজ হচ্ছিল বলে বেনারসের আগে দাঁড় করে রেখেছিল। তো এখন দেখা যাক কখন গিয়ে পৌঁছায়। আবার লেট হবে, সবাই নেমে দাঁড়িয়ে পড়েছে দেখুন, একে 6 ঘন্টা লেটে চলছে ট্রেন। অ্যারাউন্ড 15-20 মিনিট দাঁড়িয়েছে এখানে। জানি না কি হয়েছে, লাইনে কিছু কাজ বাজ চলছে, একটার পর একটা ট্রেন লেট, সব ট্রেনই লেট মোটামুটি, যে ট্রেন যাচ্ছে আসছে সব ট্রেনই লেট। মোগলসারাই পর্যন্ত টাইমে এসছে, তারপর থেকে ডিলে হতে হতে এখন 6 ঘন্টা ডিলে। রাত 12টার সময় গিয়ে পৌঁছাবো এখনও পর্যন্ত, যে এক্সপেক্টেড টাইম অফ অ্যারাইভাল অমৃতসরে। দেখা যাক তারপর রাত্রিরে গিয়ে কী করি সেগুলো দেখাবো আপনাদেরকে। এখনও পর্যন্ত আমরা অ্যারাউন্ড বরেলির আগে রয়েছি, বরেলি ঢুকবে, সিগন্যাল দিয়ে দিয়েছে কিন্তু এখনও পর্যন্ত ট্রেন ছাড়ছে না। দেখুন গড নোজ কী হয়েছে। ছাড়লো। মোটামুটি গরম রয়েছে, মেঘলা ওয়েদার। কলকাতা তো মারাত্মক বৃষ্টি হচ্ছে শুনলাম। কতক্ষণে বরেলি পৌঁছায় সেই অনুযায়ী আমরা বুঝবো যে কতটা লেট, কত কী হচ্ছে। এখন বাজছে হচ্ছে সকাল 11টা। এখন মোটামুটি আমাদের পাঞ্জাবে থাকার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ইউপিতেই রয়েছি। এরপর হরিয়ানা ঢুকবে, তারপরে পাঞ্জাব। কি গরম বাইরেটা। মোরাদাবাদ ঢুকছে এখন, অলমোস্ট 2:45 হচ্ছে। ট্রেন 7 আওয়ার্স লেট। জানতে পারলাম যে বারাণসীর ওখানে নাকি দুটো মালগাড়ির বগি লাইনচ্যুত হয়ে গেছিলো, তার জন্য এই ডিলেটা হয়েছে, এবং সব ট্রেন লাইন দিয়ে ডিলে হয়ে গেছে। অ্যান্ড এটাও শুনতে পাচ্ছি যে আম্বালা থেকে ট্রেনটিকে নাকি ডাইভার্ট করে দেওয়া হবে টুয়ার্ডস চণ্ডীগড়, তারপরে সেই ট্রেনটি আবার ঘুরে সানেওয়াল হয়ে যাবে হচ্ছে লুধিয়ানা। তো সেইখানে কিছুটা সময় যেতে চলেছে। মোটামুটি অমৃতসর পৌঁছাতে পৌঁছাতে মাঝরাত হয়ে যাবে যা দেখে মনে হচ্ছে। এই মুহূর্তে মোরাদাবাদে ইউপিতে রয়েছি, এরপর ঢুকবে হচ্ছে হরিয়ানা। এখানেই 40 ডিগ্রি মতো চলছে, গরম দেখতেই পাচ্ছেন, ঠাটা বড় রোদ। সামনে আরেকটা ট্রেন দেখতে পাচ্ছি পাশের লাইনে দাঁড়িয়ে রয়েছে মোরাদাবাদে। মারাত্মক রোদ, ফ্যান হয়ে যাবে পুরো এই রোদে একটুখানি যদি বাইরে থাকা যায়। সব ট্রেন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। সামনে আপনারা দেখুন একটুখানি, উপাসনা এক্সপ্রেস, কুম্ভ এক্সপ্রেস, হাওড়া দেহরাদুন। হাওড়া থেকে দেহরাদুন যাচ্ছে এই ট্রেনটা, মানে আমাদের আগেই ছিল এই ট্রেনটা। দেখতে পাচ্ছেন এটাও অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছে মনে হয়। ওটা ছেড়ে দিল, ওটা সিগন্যাল পেয়ে গেছে, আবার ওটা আমাদের আগে চলে গেল। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত মোরাদাবাদ স্টেশনটা ঢোকেনি, স্টেশনের আউটারেই দাঁড়িয়ে রয়েছে। মানে ওটা গেল তো আমাদের আরও দাঁড়িয়ে থাকতে হবে। আমরা উত্তরাখণ্ড ঢুকে গেলাম, এরপর হরিয়ানা ঢুকবে সাহারানপুরের পর। দারুণ লাগলো গঙ্গাটা দেখে। এটা ছিল হচ্ছে মেন হরিদ্বারের যে গঙ্গাটা, এখান থেকে একটুখানি এই ঘুম থেকে উঠলাম, কফি খাচ্ছি, আর এত সুন্দর গঙ্গার মজাটা নিলাম, মারাত্মক লাগলো। লাক্সার স্টেশন ক্রস করছে, এখান থেকে লাইন কেটে যায় টুয়ার্ডস হরিদ্বার। আমরা সোজা চলে যাবো হচ্ছে রুড়কির দিকে, রুড়কি হয়ে সাহারানপুর। লাক্সার ক্রস করে গেল। রুড়কি স্টেশন ঢুকছে, সামনে রুড়কি স্টেশন। গ্রিন সিগন্যাল দেওয়া রয়েছে আমাদের, বেরিয়ে যাবে, দাঁড়াবে না। নেমে গেছি, না না একেবারেই নয়, এটা অমৃতসর নামিনি। আমরা নেমেছি হচ্ছে এখানে কোথায়, ইকবালপুর বলে একটা স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। সবাই দেখতে পাচ্ছেন নেমে রয়েছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছে। কোল ডেফিসিয়েন্সি হয়ে গেছে অনেকগুলো স্টেটসে, যেহেতু ইলেকট্রিসিটি ডেফিসিয়েন্সি হয়ে গেছে, তার জন্য কোল যে ফ্রেড ট্রেনসগুলো যেগুলো কোল নিয়ে যাচ্ছে সেইগুলোকে প্রায়োরিটি বেসিসে পাঠানো হচ্ছে। হোপসো মাঝরাত্রির মধ্যে পৌঁছে যাবো অমৃতসর। গিয়েই চেষ্টা করব যে পালকি বেরোয় গোল্ডেন টেম্পলে সেটা দেখবার। তো তার জন্য আমি খুব এক্সাইটেড। ঘুমোবো না ভাবছি, ট্রেনেই যতটা ঘুমানোর ঘুমিয়ে নেব, এবং গিয়ে পালকি বেরোয় সেটা দেখবো, দেখার চেষ্টা করবো, গিয়ে ফ্রেশ হয়। ট্রেন এখনও পর্যন্ত ছাড়েনি, রেড সিগন্যাল রয়েছে, সব দাঁড়িয়ে রয়েছে, সব নেমে গেছে। আগে তো জেনারেল কোচেস রয়েছে, স্লিপার কোচেস রয়েছে, সেখান থেকে সবাই নেমে গেছে।
যেটা দেখতে পারলেন আপনারা এই মুহূর্তে শতাব্দী যাচ্ছিল, তো সেইটা পাস করানোর জন্যই ট্রেনটাকে দাঁড় করিয়ে রেখেছে। সামনে সিঙ্গেল লাইন, একটা লাইনে কাজ চলছে, আর একটা লাইন শুধু অপারেট করছে, তার জন্যই দাঁড়িয়ে রয়েছে ট্রেন। ল্যাপটপে কাজ চলছে, নতুন ভিডিও আপলোড চলছে, অ্যান্ড ওয়েটিং কখন ছাড়বে জানি না। অ্যাট লাস্ট 1 ঘন্টা দাঁড়ানোর পর এখান থেকে ছাড়লো ট্রেন। ফাইনালি সাহারানপুর ঢুকছে। এবার ইউকে ছেড়ে, মানে উত্তরাখণ্ড ছেড়ে আমরা ঢুকছি হচ্ছে হরিয়ানা। কখন পৌঁছাবো যায় না। সাহারানপুর 5 মিনিট হল্ট দিল, ছেড়ে দিল। সাহারানপুর ছেড়ে যাচ্ছে। প্রচুর ভিড়ভাড় স্টেশন রয়েছে। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিপার্ট করছে। রিচড আম্বালা। দুপুর 12:45-এ ঢোকার কথা, কিন্তু এখন বাজে হচ্ছে 9:24 রাত্রির। ঢুকেছে 8 ঘন্টা সামথিং মিনিটস লেটে। ট্রেন এখন টানছে, বাট এখন আর ট্রেনে কী হবে, যত লেট হওয়ার হয়েই গেছে। সো যাই ভেতরে, একটুখানি ঘুমাবো, কারণ মাঝরাত্রিরে পৌঁছাবো যেহেতু। কালকে টাইম ঘোরার জন্য যাতে এনার্জি থাকুক, ঘুম না পাক কালকে, তো তার জন্য এখন একটুখানি ঘুমিয়ে নেবো। মালা ছেড়ে দিল, গার্ডবাবু সিগন্যাল দিচ্ছে সামনে। ড্রাইভার সাহেব সিগন্যাল দিয়েছেন। ইটস অলমোস্ট 9:30। ঢুকছে চণ্ডীগড়, রাত 10টা বাজে। দেখা যাক দাঁড়াই কিনা। আই এম ভেরি এক্সাইটেড, ফার্স্ট টাইম আমি চণ্ডীগড় আসছি। চণ্ডীগড় দাঁড়ানো স্টপ ছিল না, বাট স্টিল সিগন্যাল নেই বলে দাঁড়িয়ে পড়েছে। এটা হচ্ছে আমাদের ডিনার আজকের। কিছু পেলাম না এখানে, সো নুডলস খেয়েই কাটাতে হবে। নেমে যাবো 2টোর সময়, তারপরে ডিনার করবো গিয়ে। এখনও পর্যন্ত সিগন্যাল দেয়নি বলে দাঁড়িয়ে রয়েছে, সবাই নেমে গেছে ট্রেন থেকে। দেখা যাক কখন সিগন্যাল দেয়, কখন ছাড়ে এখান থেকে। ভোরবেলা 4:30 বাজে, অ্যান্ড উই আর জাস্ট এন্টারিং অমৃতসর। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। 5:10-এ ঢোকার কথা ছিল বিকেলে, এখন ভোর 4:30, ভোর 5টা বলতে পারি। ভোর 5টায় 12 ঘন্টা লেট প্রায় ঢুকছি অমৃতসর। At last we reached Amritsar. তো কেমন লাগলো আপনাদের আমার এই জার্নিটা কলকাতা থেকে অমৃতসর? আমাদের তো একেবারেই অবস্থা খারাপ হয়ে গেছিলো 12 ঘন্টা ট্রেনের মধ্যে এক্সট্রা থেকে। তো পরের এপিসোডে আপনাদেরকে পুরো ট্যুর করাবো অমৃতসর শহরের। তো স্টে টিউনড, দেখতে ভুলবেন না পরের এপিসোডটি। তার আগে একটা ঝলক দেখে যান। towards Jallianwala Bagh and Golden Temple. ওফ কি দারুণ লাগছে পাহাড়। এইটা হচ্ছে পাঠানকোট। তো ফাইনালি রিচড ডালহৌসি, যাচ্ছি হচ্ছে বাক্সুনাথ টেম্পলের ওখানে। আপনারা যেমনটা দেখতে পারলেন ম্যাকলোডগঞ্জ। তো অ্যাট লাস্ট পৌঁছে গেছি রোটাং পাসে। দারুণ ঠান্ডা এখানে, মাথাটা ঘুরছে, নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে। দারুণ সারপ্রাইজ রয়েছে আপনাদের জন্য। প্রতিটা এপিসোড দেখতে ভুলবেন না। মানে পাহাড়ের এটা সৃষ্টি, মানে এটা বলতে পারি পাহাড়ের বিউটি।